গুড মর্নিং স্টুডেন্টস। আজকে আমরা অ্যাক্টিভিটি নাম্বার 2 করব। তোমরা সবাই তোমাদের ইংলিশ বুকের পেজ নাম্বার 67 বের করো। লেটস রিড, চলো পড়ি। এ ডগ, এ স্মল ডগ, এ স্মল ডগ অন দ্য রোড। A small dog on the road felt very hot. তারপর আমাদের বলেছে সে as fast as you can, যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এই ওয়ার্ডগুলো বলতে বলেছে আমাদেরকে। A red van, a blue van, a black van on the road. তো আমরা যত তাড়াতাড়ি পারি বলবো a red van, a blue van, a black van on the road. নেক্সট পেজে নাম্বার 3 দেখো কি বলেছে আমাদেরকে। লেটস সে, চলো বলি। কিউ কিউ কিউ, হু আর ইন দ্য কিউ? এ ফ্যাট ম্যান, এ থিন ম্যান, অ্যান্ড এ উমেন ইন দ্য কিউ।